হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টুম্পা ঘোষ। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালোই আছি। টুম্পার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ আলাদা। কোনো রকম কাজ কর্ম কি করছি না করছি কি খাচ্ছি এরকম ভিডিও না, একদম সম্পূর্ণ আলাদা। ভিডিওটা হচ্ছে গিয়ে চ্যালেঞ্জিং ভিডিও। তো অনেকে রিকোয়েস্ট করেছিল, অনেক আগে অনেক রিকোয়েস্ট পেয়েছিলাম, কিন্তু আমি তখন আর ভিডিওটা করা হয়নি। তো মনে হলো যে আজকে ভিডিওটা করেই দিই। তো চলো, ভিডিওটা হচ্ছে গিয়ে হাঁচি ফেলার প্রতিযোগিতা ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও। তো চলো, ফার্স্ট টাইম করছি, জানি না কতবার হাঁচি ফেলতে পারবো। তো আমি হাঁচি ফেলার জন্য কোনো কিছুতে একটা দরকার হয়। তো এই দেখো আমি কি নিয়েছি, দেখো এই দেখো, এটা হচ্ছে গিয়ে ঝাঁটার কাঠি। এটা কিন্তু ঝাঁটার কাঠি। ঝাঁটা বলতে গিয়ে আমরা কিন্তু বলি ঝাঁটার কাঠি, ঝাড় দিয়ে ঝাড়ু দেয় না, এইগুলো দিয়ে কিন্তু ঝাড়ু দেয়। তো নারকেল পাতা, নারকেলের যে এইগুলো হয় না, কাঠিগুলো হয় না, সেইগুলো। আর সঙ্গে নিয়েছি এই যে একটা রুমাল নিয়েছি। হাঁচি পড়বে তো সর্দি সরতে পারে, তো আমি রুমাল নিয়ে নিয়েছি সঙ্গে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ফার্স্ট টাইম করছি ভিডিওটা, কতবার দেখা যাক কতবার হাঁচি ফেলতে পারি, তাই না? একবারে। তো চলো, আমি এটা দিয়ে ডান নাকটা দিয়ে, মানে এটা দিয়ে শুরু করছি, এই দিকটা দিয়ে। একবার হয়েছে, একবারই হলো। দুবার হয়েছে, একবারই হলো, দুবারই হলো। তো চলো আরেকবার ট্রাই করা যায়। এটা দিয়ে করছি, তিনবার করে করবো। এটা দিয়ে তিনবার, এটা দিয়ে তিনবার, না এটা দিয়ে পাঁচবার, এটা দিয়ে পাঁচবার। হ্যাঁ, এইটা দিয়ে এই ডান দিক দিয়ে পাঁচবার আর বাঁ দিক দিয়ে পাঁচবার। তো চলো, দুটো হয়েছে, দুবারই দুটো হয়েছে। হাঁচি আসছে, হচ্ছে না, হচ্ছে না, হলো না। তো চলো আর একবার ট্রাই করি, হলো না। রেডি, কবার হলো? তিনবার হলো, তাই না? একবারই হয়েছে, একটা দিয়ে একবারই হচ্ছে। আর একবার, চারবার হয়ে গেল। আর একবার, চারবার হয়ে গেল। পাঁচবার হয়ে গেল। এটা একবার দিয়ে একবারই হলো, দুবার আর হলো না। এটা পাঁচবার হয়ে গেল। এবার এইটা কিন্তু হবে মনে হচ্ছে হাঁচি। চলো এটা দিয়ে স্টার্ট করছি। একবার করেই হচ্ছে। তো চলো, এটা একবারই হয়েছে, আর এটা সেকেন্ড টাইম, দুবার। আমার চোখগুলোই বন্ধ হয়ে যাচ্ছে। দুবার হলো, এটা দিয়ে দুবারই হলো। ওই দিকটা দিয়ে এখনো তিনবার বাকি আছে। হাঁচি আসছে, আবার চলে যাচ্ছে। হয়েছে। তো চলো, এটাই দুবার কাঠি দেওয়া হয়ে গেছে, আর তিনবার বাকি আছে। এটা পাঁচবার কিন্তু হয়ে গেছে, এটা পাঁচবার হয়ে গেছে, আর এটাই দুবার হলো। তো চলো, এবার তিনবার কাঠি দিচ্ছি। আমার চোখগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে।
একবার দিয়ে একটাই হাঁচি পড়ছে, দুটো তিনটে চারটে পড়ছে না। অনেকের পরে আমি দেখেছি, কিন্তু আমার একটা করেই হাঁচি পড়ছে, একবার কাঠি দিয়ে একটা করেই হাঁচি পড়ছে। আচ্ছা চলো, এটা 3বার হয়ে গেল, আর 2বার বাকি আছে, দেখি এবার 3বার ট্রাই করছি। এই খুব তাড়াতাড়ি হয়ে গেল, 4বার হয়ে গেল, আর 1বার বাকি আছে, তাহলে হয়ে যাবে 10বার দুটোতে। উফ, আমার একটাতেই একবার কাটিতে একটাই করে হাঁচি পড়ছে, আমার আর 2 3টে 4 5টে করে হাঁচি পড়লো না। সর্দি, আমার কাশি কাশি সর্দি চলে এলো। তো চলো, তোমাদের রিকোয়েস্ট ছিল, ভিডিওটা আমি করেই দিলাম। কেমন হয়েছে প্লিজ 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 তোমরা কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই। তো চলো, আজকে এখানে এন্ড করে দিচ্ছি। টাটা, কালকে আবার দেখা হচ্ছে।